আপনারা দেখছেন অয়ন ডিজিটাল টিউটোরিয়াল চ্যানেল। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সিমটা হচ্ছে এক্সাইডের ব্যাটারি মডেল হচ্ছে IMST1500। ক্যাপ আছে, ক্যাপ লাগানো হচ্ছে প্রতিটা ক্যাপ খুলে। ওয়াটার লেভেল সকেট, এগুলো যদি লেগে যাবে। এখন তো জল নতুন যেহেতু সেহেতু খুবই সমস্যা মনে হবে। সিস্টেম নাট দেওয়া হয়েছে, দুটি নাট। মডেলটি দেখতে পাচ্ছেন, দেখা যাক ইনভার্টারের মধ্যে সেট করা হবে। সেট করার পর ফিরে আসছি, চালু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। সেট করে দেওয়া হলো, এটি চেঞ্জ করে টিউবলার ব্যাটারি লাগানো হলো এবং এটি দেখতে পাচ্ছেন চার্জ আরম্ভ হয়ে গিয়েছে। লাইটটি জ্বলছে, দেখুন গ্লো করছে। এবার ইনভার্টারের কারেন্টটি দেখাবো। হ্যাঁ, চালু হয়ে গিয়ে দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। এবার এটা বাল্বটা জ্বলছে, এটা কারেন্ট আছে এবং কারেন্টটা অফ করার জন্য আবার দেখাচ্ছি এবং সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে চলে গেল। এটা ইনভার্টারে চালু হয়ে গেল। আবার সঙ্গে সঙ্গে মেন সুইচটি তুলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখুন কারেন্ট চলে আসবে 3-5 সেকেন্ডের মধ্যে। কারেন্ট চলে এলো, বুঝতে পারছেন। ব্যাটারিটি খুবই ভালো, খরচ করুন না। ইচ্ছে হলে ব্যাটারিটি কিনতে পারেন এবং ব্যাটারিটি ভালো। এটি ওয়ারেন্টি হিসেবে এতে বলা যেতে পারে 36 মান্থ ফ্রি রিপ্লেসমেন্ট, মানে 3 বছর আপনাকে 3 বছরের মধ্যে কিছু হয়ে গেলে ওটি সঙ্গে সঙ্গে রিপ্লেসমেন্ট। আর 24 মান্থ প্রোডাক্ট, এটি যা দাম তার মাসে অত ডিভাইডেড করলে যে মাসে মাসে বাদ যাবে। এবং প্রাইস সম্বন্ধে জানাবো আপনাদের। এটি প্রাইস মূল্য 15,800 টাকা এবং এটি আপনি দরদাম করে আরও 2-3 হাজার টাকা কমাতে পারবেন যেমনভাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।